সিজন চেঞ্জ হওয়ার সময় সর্দি কাশি জ্বরের হাত থেকে বাঁচতে হলে আদার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। দিদা ঠাকুমার হাতের ঘরোয়া টোটকা বা এই উপায়ে তৈরি করলে বাচ্চা বড় বয়স্ক সকলেই সুস্থ থাকবে। নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের রেসিপিটা তৈরি করার জন্য আদা লাগবে। এখানে আমি 150 গ্রাম মতো আদা নিয়েছি। আদার খোসা ছাড়ানোর দরকার নেই। আগেকার দিনে দিদা ঠাকুমারা কাঠের উনুনে পুড়িয়ে তৈরি করতেন। এখনকার দিনে যেহেতু কাঠের উনুনে করা সম্ভব নয়, তার জন্য গ্যাসে তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি একটা জালি নিয়েছি রুটি সেকার, তার উপরে আদাগুলো দিয়ে দিয়েছি। টোটাল 150 গ্রাম আদা আছে। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। এতে করে আদাটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এক সাইডটা দেখুন একটু পোড়া পোড়া হয়ে গেছে, এবার উল্টে দিয়েছি। এইভাবে উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অতিরিক্ত বাড়িয়ে দেবেন না, তাহলে শুধু পুড়েই যাবে, সফট হবে না। এইভাবে জালির মধ্যে সেঁকলে তাহলে তাড়াতাড়ি হবে আর অনেকগুলো একসাথেই সেঁকে নিতে পারবেন। আর যদি শুধু গ্যাসের উনুনেই সেঁকেন এমনি জালি ছাড়া, তাহলে অনেক বেশি টাইম লেগে যাবে। এই ক্ষেত্রে একসাথে হয়েও যায় আর টাইমটা ভীষণই কম লাগবে। 6 থেকে 7 মিনিট আমি উল্টে পাল্টে আদাগুলোকে ভালো করে সেঁকে নিয়েছি। আদা আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী আমরা সকলেই জানি। আদা দিয়ে দুবেলায় চা খেলে খুবই উপকার হয়, গলা খুসখুস ভাবটা দূর হয়। জ্বর বা সর্দি হলেও একটু আদা দিয়ে চা খেলে দেখবেন ভীষণ উপকার হয়। কাশি হলে আদা একটু মুখে দিয়ে রাখলে তাতেও কাশিটা অনেকটাই কম হয়। আদাগুলো পুরানো হয়ে গেছে, এখন নাবিয়ে নিয়ে জলের মধ্যে দিয়ে দিতে হবে। এর ফলে আদাগুলো তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে আর ওপরে যে কালো ভাবটা রয়েছে সেটাও পরিষ্কার হবে। এখন আদাগুলো সাইডে রেখে এরপর নিয়ে নেব মিশ্রি দিয়ে রেসিপিটা তৈরি করবেন। এখানে আমি চাকা মিশ্রি নিয়েছি 150 গ্রাম মতো। এখন মিশ্রিগুলোকে টুকরো করে ভেঙে নেব, না হলে মিক্সিতে দিয়ে গুঁড়ো করতে অসুবিধে হবে। যদি দামি বা স্ট্রং মিক্সি হয় তাহলে গুঁড়ো করতে অসুবিধা হবে না। মিশ্রিগুলোকে ভালো করে টুকরো করে তারপর গুঁড়ো করে নিচ্ছি। মিশ্রি ভেজানো জল খেলে শরীরটা খুব ঠান্ডা হয়, তার জন্যই আমি মিশ্রি দিয়ে তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যদি মনে করেন চিনি দিয়ে তৈরি করবেন সেটাও পারবেন, তবে গুঁড়ো করে নেবেন। মিশ্রির গুঁড়োটা এখন সাইডে রেখে দেব। তারপর আদাগুলো খোসা ছাড়িয়ে নিতে হবে। প্রথমে একটু আদাগুলোকে ভালোভাবে হাত দিয়ে পরিষ্কার করে নিতে হবে ডলে ডলে। আদাগুলো ভালোভাবে একবার ধুয়ে নিয়ে আর একবার জলটা পাল্টে নিতে হবে। এখন এই আদার খোসাগুলো ছাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে খোসাটা উঠে যাবে। এখানে দেখুন আমি চাকু দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু আদাটা সফট হয়ে গেছে আর পোড়ানো আদাটার সেন্ট এত সুন্দর বেরিয়েছে, কি বলবো বন্ধুরা, তৈরি করলে আপনারা বুঝতে পারবেন। দেখুন খোসাটা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আদাগুলো ভালোভাবে পরিষ্কার করার পর চাকু দিয়ে ছোট ছোট টুকরো করে নিতে হবে। আর কাটার সময় আপনারা বুঝতে পারবেন কতটা সফট হয়ে গেছে। আমি 150 গ্রাম আদা দিয়ে তৈরি করে দেখাচ্ছি, আপনারা একটু বেশি করে তৈরি করবেন। সিজন চেঞ্জ হওয়ার সময় জ্বর সর্দি কাশির হাত থেকে রক্ষা পেতে বাচ্চা থেকে বড় বা বয়স্ক সকলকেই খাওয়াতে পারবেন। আর আগেকার দিনে দিদা ঠাকুমারা এই ধরনের ঘরোয়া রেমেডি বানিয়ে বাচ্চাদেরকে সুস্থ রাখতেন। আর এখনকার মায়েরা আমরা কিছু হলেই চট করে ডাক্তারের কাছে নিয়ে চলে যাই। তবে একবার আপনারা বানিয়ে দেখুন, আপনারা সকলেই ভীষণ উপকার পাবেন। সব আদাগুলোই কাটা হয়ে গেছে, ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন এগুলো পেস্ট করে নিতে হবে। পেস্ট করার জন্য মিক্সির জার নিয়েছি আর আদাগুলো একবারেই দিয়ে দিচ্ছি। জল ছাড়া পেস্ট করতে হবে, এর মধ্যে জল দেওয়া যাবে না। যেহেতু সফট আছে তাই দেখুন খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এর মধ্যে আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি। আপনারাও জল ছাড়াই পেস্ট করবেন। দেখুন পুরো আদাটাই বার করে নিয়েছি।
এর মধ্যে এখন দিতে হবে গুড়। গুড়টাও যেহেতু শরীরের জন্য উপকারী, এখানে আমি 300 গ্রাম গুড় নিয়েছি, মানে 150 গ্রাম আদার জন্য 300 গ্রাম গুড় দিতে হবে। এরপর ভালোভাবে আদার সাথে মিশিয়ে নেব। ফ্রাই প্যান আগেই গ্যাসে বসিয়ে দেবেন না, প্রথমে ভালোভাবে গুড় আর আদাটা মিশিয়ে নেবেন, তারপর গ্যাসের ওপর বসাবেন। এখানে দেখুন আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রাখবেন, বাড়িয়ে দেবেন না, তাহলে পুড়ে যাবে। গুড় ভালোভাবে মেল্ট হওয়া পর্যন্ত অনবরত নাড়াতে হবে, নাড়ানো বন্ধ করা যাবে না। ফ্রাই প্যানটা আস্তে আস্তে গরম হতে থাকবে আর গুড়টাও মেল্ট হতে থাকবে। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে আর গুড়ের মধ্যে ফুট উঠে গেছে। এইভাবে আমরা 3 থেকে 4 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে জোয়ান দিয়ে দেব 1/4 টিস্পুন, আর জোয়ানটাকে হাতের মধ্যে নিয়ে ভালোভাবে ঘষে তারপর দেবেন। জোয়ানটাও তো শরীরের পক্ষে খুব উপকারী আর হজম করাতে সাহায্য করে, তার জন্যই দেবেন। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখেই অনবরত নাড়াতে থাকবেন আর উপকরণগুলো দিতে থাকবেন। এরপর দেব হলুদ 1/4 টিস্পুন। হলুদটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব দামি একটা রেমেডি আপনারা তৈরি করে নিতে পারবেন। হলুদ মেশানোর পর যখন এইভাবে ফুট উঠে যাবে, তখন হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবেন। এর মধ্যে আমি বিট নুন দিলাম, আর আপনারা প্রথমে কম করে দেবেন, তারপর একটু চেক করে নিয়ে দেবেন। বিট নুন দিলে সেন্টটাও খুব সুন্দর আসবে, আর ভাজা জিরের গুঁড়ো দেওয়ার কারণে আরও বেশি ভালো লাগবে। ভাজা জিরের গন্ধটা কতটা সুন্দর হয় সেই জন্য অবশ্যই দেবেন। এরপর দিয়ে দেব আমচুর পাউডার, এখানে আমি 1 টিস্পুন দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এতটাই টেস্টি হয় বন্ধুরা, আপনারা বাহানা খুঁজবেন খাওয়ার জন্য, গলা খুসখুস না করলেও খেতে চাইবেন। যখন দেখবেন এইভাবে গাঢ় হয়ে আসবে আর এইভাবে ফুট উঠবে, তখন আপনারা 1 চামচ ঘি দিয়ে দেবেন। ঘিটা দিলে আর লাগবে না। ঘি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে নরম রাখতে হবে, ঠান্ডা হবার পর এটা শক্ত হয়ে যাবে। অতিরিক্ত টাইট করবেন না। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তারপর নামিয়ে নেব। ফ্রাই প্যানটা নামিয়ে নিয়ে তারপরেও কিন্তু নাড়াতে হবে, নাড়িয়ে নাড়িয়ে একটু ঠান্ডা করবেন। তারপর খুব ভালোভাবে ঠান্ডা হলে ফিরে আসছি। এখানে দেখুন ঠান্ডা হয়ে গেছে আর কত সুন্দর একটা ডোয়ের আকারে এসে গেছে। এখন একটু হাতে ঘি লাগিয়ে নিয়ে তারপর ছোট ছোট বলের মতো তৈরি করব, মানে গুলির মতো। একদম ছোট ছোট করে তৈরি করবেন, মানে একবারে যতটুকু খাওয়া যায়। আদা যেহেতু একটু তেতো হয়, খুব বেশি তো খাওয়া যায় না, তার জন্য একদম ছোট ছোট করে তৈরি করে নিতে হবে। আমরা যে আগে থেকেই মিশ্রির গুঁড়ো করেছিলাম, মানে পাউডার তৈরি করেছি, তার মধ্যে ভালোভাবে লাগিয়ে নেব। এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর কোট পড়ে যাবে ওপরে। এইভাবে লাগিয়ে নিলে শক্তও হয়ে যাবে ওপর থেকে, আর অনেক দিন রেখে খাওয়াও যাবে। এই জন্যই আপনাদেরকে আমি আগেই বলেছি গুড় দেওয়ার সময় আদা 150 গ্রাম হলে গুড়টা 300 গ্রাম দিতে হবে। আদা অতিরিক্ত ঝাল হয়, মানে একটু তেতো বলেন বা ঝাঁঝ বলেন, যেটাই বলেন না কেন, ওই জন্য গুড়ের পরিমাণটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। একদম ছোট ছোট করে তৈরি করছি যাতে সকলেই একটা করে খেতে পারেন। মিষ্টিটা ঠিকঠাক না দিলে বাচ্চারা কিন্তু খেতেই চাইবে না, তাই গুড়ের পরিমাণটা একদম ঠিকঠাক দেবেন। তাহলে দেখবেন বাচ্চাদেরকে দিলে আর না করবে না, লজেন্স ভেবে খেয়ে নেবে। এইভাবে সবকটা একবারে তৈরি করে নিয়ে মিষ্টির পাউডারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। একটু এইভাবে ধরে নাড়াবেন, দেখবেন লেগে যাবে। সব কটা আমাদের একবারেই তৈরি হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। মার্কেটে কিন্তু এই রকমভাবেই কিনতে পাওয়া যায়।
মার্কেট থেকে না কিনে আপনারা তৈরি করুন। আর এটা রাখার পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি। একটা কাচের বয়মের মধ্যে রাখবেন, তবে রাখার আগে কাচের বয়মের মধ্যে 2-4 চামচ মিশ্রির পাউডারটা দেবেন। তারপর সব কটা রেখে দিয়ে ওপর থেকে আবার একটু মিশ্রির পাউডার দিয়ে দেবেন। তাহলে অনেক দিন রেখে খেতে পারবেন, একটুও নষ্ট হবে না। তাহলে আর দেরি না করে ঝটপট আপনারাও বানিয়ে ফেলুন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। থ্যাংক ইউ।